আলিনা, আসো মা, সাইকেল চালাও। না বাবা, আমি সাইকেল চালাইতে পারবো না। আর আমি যদি সাইকেল চালাইতে গিয়ে পড়ে যাই তাহলে আমার বন্ধুরা আমার মজা নিবে। আরে মা শোনো, আমাদের জীবনে কোনো কিছুর কাছে হার মানা যাবে না। তুমি সাইকেল চালাও আর ভয় পাও না, আমি তো আছি। হা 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 হা, পড়ে গেছে, সাইকেল চালাইতে পারে না। আরে মা উঠো আর সাইকেল চালাও। না বাবা, আমি আর সাইকেল চালাইতে পারবো না, আমার হাতে অনেক বেশি ব্যথা পাইছি। আরে আলিনা, আমি বলছি না যে আমাদের জীবনে কিছুর কাছে হার মানা যাবে না। তুমি সাইকেল চালাও আর এদেরকে দেখাই দাও যে তুমিও কিছুর থেকে কম না।